আপনাদের একটি জিনিস দেখানোর জন্য ভিডিওটা করা। দেখেন, এটা হচ্ছে বিশাল ধরলা নদী, বিশাল ধরলা নদী। মাঝখানে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে এই নদীর বাঁধ, এই নদীর বাঁধ। কিন্তু এই নদীর এই পাশে যে নদীটা, এই বাঁধের এই পাশে আবার আরেকটা নদী। এই নদীর নাম হচ্ছে ধরলা রত্নাই নদী। এই নদীটার নাম হচ্ছে রত্নাই। দেখেন এখানে এক আঙ্কেল মাছ মারতেছে ঝাঁকি জাল দিয়ে। আমরা দেখতে পাচ্ছি এই খালগুলোতে, যেগুলোতে একটু স্রোত কম, এই খালগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় এবং খুব দামি মাছ পাওয়া যায়, যে মাছগুলোর প্রচুর দাম হয়ে থাকে সাধারণত। খুব সুন্দর।